হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মালাকার ফ্যামিলি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর এই যে দেখো, তোমাদের বৌদি এখন রিলস করতে ব্যস্ত। এই দেখো ছাদের মধ্যে কি করছে, শুরু করছে দেখো। এই যে দেখো, দেখছো? আজকে আমাদের এখানে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে। মানে এতটা বৃষ্টি হয়েছে বলার কথা না, খুব বৃষ্টি হয়েছে। বুঝতে পারছো ছাদ দেখে, যে ছাদের মধ্যে জল জমে গেছে। তো এটা আমাদের বাড়ির ছাদ। ছাদের উপরে বিকেলবেলা বৃষ্টি হওয়ার পরে ঘুরু ঘুরু করছি একটু। তো এই যে তোমাদের বৌদি সাজুগুজু করে বিকেলবেলা বললাম চলো একটু ঘুরে আসি। বলে না, রিলস বানাবো, বৃষ্টি হয়েছে এখন রিলস বানাবো। রিলস বানানো হয়ে গেলে একটু যাবো, একটু ঘুরু ঘুরু করে কোথাও ঘুরে আসি একটু এদিক ওদিক থেকে। বেশি দূরে যাবো না, বাড়ির আশেপাশেই ঘুরবো। বৃষ্টি হয়েছে বুঝতে পারছো। তো বন্ধুরা, আমাদের বাড়ির ছাদে কত জল, বাড়ির ছাদে জল জমে গেছে। বৃষ্টিটা আজকে ভালো হয়েছে বলো। হ্যাঁ দেখো বাড়ির চারপাশটা দেখো। এই যে দেখো ইয়ে সাপ, গুই সাপ, গুই সাপ দেখাচ্ছি বন্ধুরা। গুই সাপ দেখো একটু, কই গুই সাপ? ওই যে বন্ধুরা দেখো একটু গুই সাপটা দেখতে পাবে কি না। তুমি কোথায় দেখতে পাচ্ছ? ওই যে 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 এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো ওই যে অনেকটা দূর থেকে, তো বুঝতে পারছো জুম করে ভালো আসছে না অতটা। তো বন্ধুরা, আমরা অনেক রিলস করলাম আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ছাদে কত জল। দেখো তোমাদের দাদা ভাই কি করছে। ছাদে জলটা বেরোনোর ব্যবস্থা করছে। বাস ছিল তো পাইপটার কাছে, এই জন্য জল বেরোতে পারছিল না। ছাদের মধ্যে অনেকটা জল জমা হয়ে গেছে। তোমাদের চারপাশে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কত জল হয়েছে, পুরো মাঠের মধ্যে জল জমা হয়ে গেছে। তো আমরা অনেক রিলস করলাম, তার মধ্যে ওয়েদারটা তোমরা দেখো, খুব সুন্দর ওয়েদার, বৃষ্টি ভেজা ওয়েদার। তো ভাবছি রিলস করাও হয়ে গেল আর মনটা একটু ফুর্তি ফুর্তি আছে। কারণ এই ওয়েদারে খুব ভালো লাগে। তো ভাবছি আমরা একটুখানি ঘুরু ঘুরু করতে যাব আর দেখা যাক কি করি ঘুরতে যেয়ে। তোমাদের সাথে শেয়ার করব সেটা। বেশি কিছু করব না, রাস্তায় এখন শুধু এমনি ঘুরু ঘুরু করব। কারণ হলো ওরকম তো আগে থেকে চিন্তা ভাবনা করিনি যে কোথায় যাব। এখন শুধু মনে হচ্ছে যে একটুখানি ঘুরে আসি, কারণ এই ওয়েদারে ঘুরতে খুব ভালো লাগে। আর তোমরা জানোই বন্ধুরা যে আমরা খুব ঘুরতে ভালোবাসি। তো ঠিক আছে বন্ধুরা, নিচে যাই, নিচে গিয়ে তারপর আমরা বেরোই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। টাটা। একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আমাদের বাড়ির যে ব্যাকগ্রাউন্ডটা আছে, মানে চারপাশের ব্যাকগ্রাউন্ডটা, উপর থেকে আমাদের বাড়ির চারপাশের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে একটু দেখো। তো আমাদের বাড়ির চারপাশটা কেমন লাগলো কমেন্ট করে একটু অবশ্যই জানাবা তোমরা সবাই বন্ধুরা। আর চলো একটু ঘুরে আসি তাহলে, চলো নাকি ঘুরতে যাই। তো থাকো, একটু সঙ্গে থাকো, একটু দেখতে থাকো। আমরা একটু কোথায় যাই, বেশি দূর যাবো না, বাড়ির সামনে থেকে একটু এদিক ওদিক ঘুরিয়ে নিয়ে আসি একটু। চলো চলো। মাথার মধ্যে খালি রিলস সবসময় খালি। চলো চলো। ঠিক আছে বন্ধুরা, আমরা নিচে নামি। আর বললাম তো আগে রাস্তাতে বেরোই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। চলো চলো আসো। কই গেটটা লাগিয়ে আসলো না, গেটটা লাগিয়ে আসলো না। চলো আমাদের এই ঘরটা নতুন করা হয়েছে, বাড়িটা। সিঁড়িতে অন্ধকার খুব। পুচকু মনে হয় ঘুমাচ্ছে। তো চলো তাহলে নাকি। হ্যাঁ যাই। এই যে বন্ধুরা, আমরা উপর থেকে এসে দেখি আমাদের সান্টু সোনা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে গেছে। এই যে কই দেখি, একটু তাকাও তো।
ও বাবা, তুমি ঘুমিয়েছিলা? বলো হ্যাঁ? হাই, ওদিকে তাকাই বলো হাই। ও চলো তাহলে বন্ধুরা ওকে জামা পরাই। ওকে রেডি করে নি, ওকে নিয়ে চলো ঘুরে আসি আমরা। চলো, ঘুমোচ্ছিল ও। শান্ত, ওই ও বাবা ঘুমাচ্ছিলা? তুমি কোথায়, এটা কোথায় দাঁড়িয়ে আছো? ও ঠিক আছে বন্ধুরা, ওকে রেডি করে নিয়ে বেরোনোর সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা আমরা রেডি, এই যে আমাদের শান্তু রেডি। মনটা চল। আমার খুব খারাপ, আমি পরে বলবো কারণটা। চলো বেরোবো। ধরো, উঠো, ওকে উঠাও। বিকেলবেলা ঘুরতেই প্যারা নেই। শান্ত, ওই এবার জুতা পরালাম না যে ওকে। ও খালি পায়ে থাকবে, হ্যাঁ, ও খালি পায়ে যাবে নামাবো না নিচে। না, আচ্ছা, পড়ে থাকবে, স্কুটিতে জুতা থাকবে বসে। পরাইনি, দেরি হয়ে যাচ্ছে। গলা ধরো, গলা ধরো। গলা ধরো কাকার। ধরো দেখো, আমি ঘুরবো। হ্যাঁ বাবা, ঘেমে গেলাম। হালকি ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। ধরেছে, তুমি উঠো। ধরে রাখো সোনু, উঠবো গো। হুম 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 আচ্ছা, আস্তে। ও বাবা, সব ভারী ভারী লোক, কেউ হালকা নাই। ঠিক আছে, তো চলো, রাস্তা যেতে যেতে ওদিকে কথা তাকাও হচ্ছে। সোনু। হাই করে দাও তো একটু, শোনো। হাই, টাটা। টাটা। কেমন আছো? কেমন বলো আছো? কেমন? ফিটিং। বলো কেমন? আগেই বলে দিচ্ছে আছো। বলো কেমন? বলো, বলবে না? আচ্ছা ধরো এই সাইডে, ধরো ফোনটা। দাও। মানে বৃষ্টি হওয়াতে ওয়েদারটা এত সুন্দর হয়েছে না, মানে কি বলবো তোমাদের। এই দেখো কত জল, সেই জল, প্রচুর বৃষ্টি, এমন মেঘের গর্জন। শোনো আজকে কেমন হালুম হালুম করছিল গো, মেঘ কেমন হালুম হালুম করছিল বলো তো। অনেক হালুম হালুম করছিল না, অনেক হালুম হালুম। জল না, এই যে জল। বাবা, বিকেলবেলা ঘুরু ঘুরু করতে আমার তো খুব ভালো লাগে। শোনো, তোমার ভালো লাগে ঘুরু ঘুরু করতে? তোমার কেমন লাগে? ও বাবা, ওর ভালো লাগে। জল, এই যে বন্ধুরা তোমাদেরকে দেখতে বলছে আমাদের সোনু, কত জল। এই যে পার হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। বলো হ্যালো, বলো হ্যালো। কিছু বলবে নাকি শোনো? বলো। এই তাকাও, ও চুল উঠছে। ও ও আবার চুল সহ্য করতে পারে না। চুল যদি ওর শরীরে ঠেকে তাহলে ভাবা যায় যে মানে কি না কি হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা একটু শোনো আমাদের সোনুর কথা। শোনো, গল্প করো তো একটু বন্ধুদের সাথে। বলো বন্ধুরা কেমন আছো? বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের সোনুর কথার, তো তোমরা কেমন আছো সবাই। হ্যাঁ আচ্ছা, ও কিন্তু নেপালি কথা বলছে বন্ধুরা, এটা বুঝে নিতে কষ্ট হবে। হ্যাঁ এই চুল চুল, ও চুল, আচ্ছা চুল। ওর আমার আমার চুল ওর শরীরে ঠেকছে তো কেমন বলে তোমরা তো দেখতেই পাচ্ছ। ওকে নিয়ে আজকে আমাদের বিকেলটা খুব ভালোভাবে কাটছে, খুব ভালো লাগে। আস্তে কি? ওরে বাবা রে, ওই বাবা, কি হলো? কি হলো? কি হয়েছে? হ্যাঁ, ও দাঁড়ানোর ধান্দা হচ্ছে। ও তুমি দাঁড়াবে এখানে, এখানে দাঁড়াবে তুমি? তাহলে আমি তোমাকে কি করে ধরবো বলো তো? আমি পড়ে যাবো না? তুমিও পড়ে যাবে তো। ও তুমি দাঁড়াবে, ও দাঁড়াবে এখন। দাঁড়িয়ে যাও শোনো, দাঁড়াবে। না না না, দাঁড়া করা যাবে না। দাঁড়াও দাঁড়াও, ও আচ্ছা আচ্ছা। এই যে ও উড়ি বাবালি উড়ি, উই গলা ধরো, ও গলা ধরো। এইভাবে অভ্যস্ত আমাদের সাথে, এইভাবে ও আমাদের সাথে এইভাবে অভ্যস্ত, যে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে। ও এইভাবে ঘুরু ঘুরু করে। এমন অত্যাচার শুরু করছে স্কুটির মধ্যে, যে ওর মনি নেমে গেছে। এমন শুরু করছে, কি আর বলবো, বলার কথা নেই। রাস্তার মধ্যে
বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা খুব সুন্দর লাগছে। কি কি নে না হবে দুষ্টুমি বসো। রাস্তার মধ্যে ন্যাশনাল রাস্তা কি দুষ্টুমি? গাড়ি চলছে না? ও এই যে গাড়ি গাড়ি কর না। নাও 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 ও ওঠো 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 চলো চলো চলো। এই যে মুখটা তোমরা দেখো, বকলাম বলে কেমন হয়ে গেছে। ওলে আমার ছোনা লে, আমার ছোনা ছোনা। চলো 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 চলো। তুমি আমাদের সোনা না না শোনো, আমাদের ওইদিকে যে আমরা উঠবো। হ্যাঁ ওইদিকে যে তুমি দাঁড়াবে, চলো বাড়ির কাছে যাই। বাড়ির কাছে যাই তারপর। হ্যাঁ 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 বাড়ি এখন না, এখন না, হাই হাই এখন তুমি এভাবে বসো, ফলা কোমর ধরো এইভাবে। সানু এবার বলো তো কোমর হাই হাই। এইভাবে হাই হাই ধরে আছে সোনা, কোমর ধরো তো। ও বাবা হ্যাঁ হ্যাঁ এই তো একটু হাসি দি দাও তো সোনা। এটা হাসি দিয়ে দাও তো, জোরে জোরে হাসি দিয়ে দাও তো শান্তু। এর নাচ দেখা দাও তো, হাত দিয়ে কিভাবে নাচো তুমি। বাবা সব শিখে গেছে, এখন বড় হয়ে গেছে তো। এখন ও আমাদের মা আর আমরা ছেলে মেয়ে, আমাদেরকে শেখায়। না শোনা দাঁড়াতে হবে না, চলো বাড়ি চলো, বাড়ির কাছাকাছি যাই, বাড়ির কাছাকাছি যাই তারপরে। হ্যাঁ বাড়ির কাছাকাছি যাই তারপর তুমি দাঁড়াবে। হ্যাঁ কাকার না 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 না, আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি বন্ধুরা। এই যে বন্ধুরা দেখতে তো পাচ্ছো বাড়ির সামনে চলে এসেছি। আর ও ওখানে হলো নোংরা আছে তো, তাই এরকম করছে যে মানে যে কাদা হয়েছে বৃষ্টির কাদা। এই যে সামনে একটু জল জমেছে, কাদা হয়েছে, এই কাদার জন্য। এদিকে ঘোরো তুমি, এদিকে ঘোরো, ঘুরে এদিকে আমার দিকে ঘোরো, এদিকে ঘোরো এদিকে ঘোরো। আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো। এখানে দাঁড়াও, এবার নোংরা এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এদিকে দাঁড়াও। আরে এদিকে দাঁড়াও, এটা পরিষ্কার। ও ওই যে করতেছে, ওই যে করতেছে দেখে। বাবা নোংরা পছন্দ করে না। এতটুকু আমাদের ফুটু হলে পাক্কা কি বুড়ি। হবে? বলে না ছোট পাটাকা আর বড় সা ধামাকা, এরকম একটা বিষয়। এটা আমাদের ছোটা পাটাকা। ঠিক আছে বন্ধুরা, আমরা বাড়ি চলে আসলাম। আমাদের বিকেলটা এইভাবে কেটে গেল সুন্দরভাবে। আমাকে একটুখানি কিচ্ছু খাওয়ালো না, ওকেও কিছু কিনে দিল না আমাদের সোনুকে। আমাদের আমরা এই সাইডে গেছিলাম, যে সাইডে গেছিলাম সেই সাইডে কোনো দোকান টোকান আমাদের নেই, মনটা খুব খারাপ। কিছু করার নেই। এই ওকে দেখো নিন্দা নিন্দা করছে, নিনা নিনা। ঠিক আছে ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগে। টাটা টাটা করে দাও, টাটা করে দাও। বাই বাই।